কালকে ছোটো মেয়ের বাংলা পরীক্ষা আছে, তাই হচ্ছে পড়াতে বসেছি। এই বাংলার প্রশ্ন উত্তরগুলো ধরছি। ওদিকে রান্না হয়ে গেছে, সেই জন্য ওই মেয়েকে পড়াতে বসেছি। এই যে ছোটো মেয়ে নিয়ে এই যে পড়াতে বসেছি। ঠিক আছে বন্ধুরা, পরে জানাবো। রাত্রে তো কী কী রান্না হয়েছে সেটা তো অবশ্যই আপনাদের জানাবো, কিন্তু আপনাদের বাড়িতে কী কী রান্না হয়েছে সেটা কমেন্টের মাধ্যমে একটু জানান।